আসসালামু আলাইকুম এবং অন্য ধর্মের যারা রয়েছে তাদের আমার আন্তরিক শুভেচ্ছা। আমি আপনাদের আজকে একটি জিনিস বানিয়ে দেখাবো, যা হলো সোল্ডারিং আয়রন অথবা তাতাল। এটি আমরা বাজার থেকে কিনতেও পারি এবং বাড়িতে খুব সহজে বানাইতে পারি। তো বানানোর জন্য আমাদের কিছু সামগ্রী লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে মূল উপাদান হলো একটি মাইক্রোম তার। এটি আপনি বাজার থেকে পেয়ে যাবেন। আমি সামান্য পরিমাণে আগে রেখে রাখলাম এবং কিছু এমন তার এবং একটি বিদ্যুৎ পরিবাহী এবং তাপ পরিবাহী একটি নিয়ে নিলাম এবং আগের থেকে বানিয়ে রাখা একটি মোটা তামার উপরে কিছু কাপড় পেঁচিয়ে কোস্টিপ লাগিয়ে এবং দুটি তার ভিতরে ঢুকিয়ে নিয়ে নিলাম সময় বাঁচানোর জন্য। আপনারা এইভাবে কোনো একটা বানিয়ে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো প্রথমে আমি এটাকে এটার ভিতরে ঢুকিয়ে সামান্য পরিমাণ জায়গা রেখে এগুলোকে সুন্দরভাবে টাইট করে পেঁচিয়ে দেব। দুই সাইডে দুই দিক দিয়ে যে না ছুটে এসে। এরপর মাইক্রোন তারটি সুন্দরভাবে পেঁচিয়ে নেব। এরপরে তো বন্ধুরা, আমার পেঁচানো হয়ে গেছে। তো এই তারগুলো আমি এটি সুন্দরভাবে এর সাথে পেঁচিয়ে নেব। এবং দ্বিতীয়টি দুই তারের সাথে পেঁচিয়ে নেব। তো বন্ধু, তৈরি হয়ে গেল আমার সোল্ডারিং আয়রন। তো এটিকে টেস্ট করার পালা। তো আগে থেকেই মোবাইলের ব্যাটারি দিয়ে একটি 9 ভোল্ট ব্যাটারি বানিয়ে নিলাম। এই ভিডিওটি দেখতে আমার আগামী ভিডিওগুলো খুঁজে দেখবেন। তো চেক করি, কিছু রজন এবং কিছু রং নিয়ে নিলাম। দুবার হচ্ছে। গরম হচ্ছে। দেখেন বন্ধুরা কেমন গলছে।